90,000 টাকা মাসে ইনকাম, বিদেশে গিয়ে তো কখনোই না সম্ভব না। এটা এই খামারি জগতে কেন আসলেন? তো কি মনে হচ্ছে যে গাড়ল লালন পালন করে লাভ হচ্ছে না শুধু লালন পালনই হচ্ছে? আচ্ছা, আপনি কি মনে করেন ভাই যে বাচ্চা দিয়ে খামার করাটা বেশি লাভজনক না মা গাড়ল দিয়ে খামার করা বেশি লাভজনক? দর্শক বন্ধু ও খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী উপজেলা নিত্যানন্দপুর গ্রামে একটি গাড়লের খামারে। আজকে আমরা এই গাড়ল খামারের সফলতার গল্প জানব। তিনি কিভাবে এই গাড়লগুলো লালন পালন করছেন, গাড়ল পালনে লাভ আছে কি নেই, সব কিছু জানবো আজকের এই ভিডিওতে। তো দর্শক বন্ধুরা, আপনারা আমাদের সাথেই থাকুন। তো চলুন আমরা খামারি ভাইয়ের সাথে কথা বলে আসি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? খুব ভালো আছে, আল্লাহ খুব ভালো রেখেছেন। গাড়লগুলো কেমন আছে? খুব ভালো, খুব সুস্থ সবল, খুব ভালোই আছে আলহামদুলিল্লাহ। তো শুরুতে আপনার পরিচয়টা আমার দর্শকদেরকে দিতে চাই। আমার নাম হলো পুলক লোক মণ্ডল, নিত্যানন্দপুর। বাপের নাম হলো প্রাথম মণ্ডল, গ্রাম নিত্যানন্দপুর, থানা গাংনী, জেলা মেহেরপুর। আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ ভাইজান। আমরা প্রথমে জানতে চাই এই গাড়ল খামারটি কতদিন আগে শুরু হয়েছে? এই খামারটি 4 বছর হয়ে গেছে, 5 বছর মানে পড়ে আসলো। আচ্ছা ভাইজান, প্রথমে যখন শুরু করেছিলেন কয় পিস দিয়ে শুরু করেছিলেন? প্রথমে আমি একটু বেশি দিয়ে করিলাম, যেহেতু আমি মানে একবারে ছোটতে না, একটা ডেভেলপ করার জন্য আমি প্রথমে মা গাড়ল কিনি। মা গাড়ল দিয়ে শুরু করেছি? হ্যাঁ, প্রথমে নিলাম 20টা। 20টা? হ্যাঁ, মা গাড়ল নিয়েছিলাম 20টা, তারপরে নিয়েছিলাম 10টা, এভাবে আমি 40টা গাড়ল মানে ক্রয় করি। হ্যাঁ, এখন আমরা জানতে চাই এই খামারি জগতে কেন আসলেন অন্য কিছু না করে? খামার জগতে এসেছি যেহেতু আমি গরু পুষেছি, আবাদ আছে প্রায় 40 বিঘা আবাদ করেছি আমি। আচ্ছা। আমার জীবনে সব কিছু করে দেখেছি, কোনোটা লাভবান হইতে পারিনি। হ্যাঁ হ্যাঁ। তারপরে আমি লোক মারফতে শুনলাম যে এরকম যারা গাড়ল পালন করে, বা আমি টিভিও দেখেছি যে মানুষের অনেক লাভবান হয়েছে বা সাকসেসফুল হয়েছে। ওই জন্য আমি চিন্তা ভাবনা করলাম যে আমি এই লাইনে আসবো। আমি কিন্তু বিদেশ যাওয়ার কথা আমার। আমার বিদেশ যাওয়া ও মানে সব কিছু ঠিকঠাক, পাসপোর্ট ভিসা সব ঠিকঠাক। পরে চিন্তা ভাবনা করলাম যে বিদেশে যাবো না। আচ্ছা। বিদেশে না গিয়ে যদি বিদেশের টাকা যদি এখানে বসে ইনকাম করতে পারি সেইটা সবচেয়ে ভালো। আচ্ছা। এই জন্য আমার বিদেশে গেলাম না। পরে চিন্তা ভাবনা করলাম আমি ভেড়া কিনবো। এখন 1 বিঘে জমি বেঁচে বিদেশ যেতে হয় তাহলে 4 লাখ টাকা লাগবে। এখন বিদেশে গিয়ে 4 লাখ টাকা তোলার পর তারপরে আমাকে প্রফিট আমাকে গুনতে হবে। আচ্ছা। কিন্তু আমি 4 লাখ টাকা যদি ভেড়া কিনি, আমাকে তো এখানে লাভ থাকছে, এটা আমার যে আসল লাভ থাকছেই, এটা আসল থাকছে। কারণ এখান থেকে যা বার হয় সেইটাই আমার প্রফিট, সেইটাই প্রফিট। এখান থেকে আমার কোনো সাইডে কোনো নাই, সমস্যা নেই। যেহেতু আমার আস্তে আস্তে এখন বর্তমানে 100-এর উপরে ভেড়া আছে, মা গড়াল আছে প্রায় 65টা মতন। আজকে 4 বছর হচ্ছে। হ্যাঁ, 4 বছর। তো কি মনে হচ্ছে যে গাড়ল লালন পালন করে লাভ হচ্ছে না শুধু লালন পালনই হচ্ছে? না লাভ হচ্ছে, লাভ হচ্ছে। হ্যাঁ, ও একটা বাচ্চা বেচে আমি 6,500-7,000 টাকায়। আচ্ছা। একটা বাচ্চা বিক্রি করে আমি 6,500 থেকে 7,000 টাকায়। আবার কিছু বাচ্চা আমরা 20,000-25,000 বেশি একটা বাচ্চাও। তার মানে খুব সহজেই বোঝা যাচ্ছে লাভ। হ্যাঁ, লাভ আছে। তাহলে আপনার এখানে মা গাড়ল কয়টা আছে ভাইজান? 65টা মা গাড়ল। 65 পিস মা গাড়ল আছে। এই 65 পিস থেকে আপনি কেমন বাচ্চা পান? 65 পিস থেকে কিছু না 80 পিস তো পাবই আমি, কনফার্ম। একবার 80 পিস পাবই, মানে উপরে পাবো, নিচে আসবে না। আচ্ছা, 80 পিস একবারে, তাহলে বছরে 2 বার পাচ্ছি? 2 বার পাচ্ছি। তাহলে আপনি সেখানে 160টি বাচ্চা পাচ্ছেন? 160টা 160টা 170টা বাচ্চা পাবো। 170 পিস পাবেন, কম করেই ধরছেন। হ্যাঁ। তাহলে এই 170 পিস বাচ্চা আপনি কেমন দামে বেচা কিনা করেন? এটা আমি যখন একবারে যেহেতু লাট ধরে বিক্রি করি, সেখানে আমি 6,500 করে বেচি। 6,500? হ্যাঁ, যেহেতু কেউ যদি একটা নেয়, 2টা নেয়, এগুলো আমি 7,000 বেচি। আবার কিছু ভালো বাচ্চা হয় সেগুলো আমি 20,000-25,000 পর্যন্ত বিক্রি করি। আচ্ছা। তো ভাই আমরা অল্প করে ধরি, গড়ে 6,500 করে ধরি। 6,000-6,500 করে ধরলে তাহলে 170 পিস বাচ্চা যদি 6,500 করে বিক্রি করি, 11,05,000 টাকা আয় করা সম্ভব? সম্ভব, কোনো সমস্যা নেই। আমি করছি আমি। তাই? তাহলে বিদেশে এটা 1 বছরের ইনকাম। 1 বছর এটা ভাগ 12, 92,083 টাকা করে আসছে। আমি 90,000-ই ধরলাম।
তাহলে মাসে এত টাকা ইনকাম, বিদেশে গিয়ে তো কখনোই না সম্ভব না, এটা তাহলে আপনি বিদেশে না গিয়ে এই গাড়ল খামার দিয়েছেন, এটা সবচেয়ে একটা বুদ্ধিমানের মতো কাজ হয়েছে, সেটা প্রমাণিত হলো। হ্যাঁ, প্রমাণ। আচ্ছা আচ্ছা, যাক ভালো লাগলো ভাইজান। তাহলে এখানে যে গাড়লগুলো লালন পালন করছেন, কি জাতের গাড়ল লালন পালন করছেন ভাই? বেশিরভাগে গাড়ল আছে আমার, গাড়ল আর অল্প কিছু ক্রসের আছে। এটা এটা গাড়ল। গাড়ল, হ্যাঁ। এটা তো অনেক হেলদি। হ্যাঁ, এগুলো অনেক লোম কাটা আছে, লোম কাটা না থাকলে তো আরো মোটা, অনেক স্বাস্থ্য। এটা এগুলো প্রথমে এসে একবার প্রথম যখন কিনলাম তখন 3টা পেয়েছিলাম, এখন সাধারণত 2টা করে হয়। 2টা করে বাচ্চা দিচ্ছে? হ্যাঁ, এগুলো দেয়, 2টা করে বাচ্চা দেয়। এগুলো কি জাতের ধরবো? এগুলা গাড়লের গাড়ল। আচ্ছা, এই কোয়ালিটি গাড়লগুলো যদি আমি এখন কিনতে চাই, কেমন খরচ হতে পারে? এগুলা 20 থেকে 22,000 ভিতরে হবে। 20 থেকে 22,000 মানে এটার ডিমান্ড করে, যেহেতু পেটে বাচ্চা থাকলে ডিমান্ডটা একটু বেশি হয়, আর যদি আচ্ছা। বাচ্চা না থাকে তাহলে একটু কম হয়। কম হয়। ওই পাশেরটা কি? এটাও গাড়লের, এটা ক্রসের, এটা হাই ক্রসের। হাই ক্রস। এটাও কিন্তু 2টা বাচ্চা হয়। 2টা বাচ্চা হয়? হ্যাঁ, এটাও 2টা বাচ্চা। আচ্ছা, এইগুলো কেমন দাম পড়তে পারে? এগুলা সাধারণত 18,000 এর নিচে আসবে। এগুলো 18,000 একটু নিচে আসবে। হ্যাঁ, এই 17,000 18,000 এর নিচে এইগুলা ফিক্সড হবে। গাড়ল দুটো কিন্তু অনেক সুন্দর ভাই, হ্যাঁ, আমার খুব পছন্দ হয়েছে। এরা 2টা করে যদি বাচ্চা দেয়, তে তো সোনার খনি। হ্যাঁ, সোনার খনি মানে কি, আপনি বাড়িতে বাচ্চা দেখলে বুঝতে পারেন। আচ্ছা, অনেক সামনে ভালো। এগুলো কি ভাই? এই দেখেন, এটাও গাড়ল। এই দেখেন, বড় লেজ। হ্যাঁ, দেখেন, একদম অরিজিনাল। হ্যাঁ, এটা অরিজিনাল, বামেরটা অরিজিনাল, ডানেরটা একটু ক্রস। আচ্ছা, ওইগুলো কেমন দামে বেচে কেনা হয়? ওই পাশের ওইগুলা সাধারণত 16,000 17,000, এগুলো 12,000 14,000 এরকম। ভাইজান, আপনারা এই গাড়লগুলো কাদের কাছে, কোথায় বেচা কেনা করেন? আমার ব্যাপারে আসে বিভিন্ন জায়গা থেকে, বা বাইরে আমার দেখা যায় ঢাকা পর্যন্ত আমরা মাল দিই। অর্ডার কেউ যেহেতু পছন্দ করে, আমার খামারে আসে, আমি কাউকে অর্ডার ওইভাবে ধরিনি। আমার মনে করেন 20টা পিস বাচ্চা আছে, সেখানে পছন্দ যে কটা হলো সে করে এসে নিয়ে গেল। এখানে কোনো দালাল না, কিছু না, সে সরাসরি আসবে আমার কাছে। নতুন করে যারা খামার শুরু করতে চায় তারা আসে? হ্যাঁ, আসে, অনেকে আসে। তারা বাচ্চাগুলো কিনতে আগ্রহী হয় না মা গাড়ল কিনতে? ওরা প্রথম অবস্থায় যেহেতু টাকা কম দিয়ে ইনভেস্ট করে, এই জন্য ওদের আমরা বারবার করে বলি যে ছোট বাচ্চা কিনলে সাধারণত 1 বছরে তার বয়স পার হতে হবে, তারপরে 1 বছর 1.5 বছরের মাথায় গিয়ে তাকে বাচ্চা পেতে হবে। তাই এই জন্য বিশেষভাবে ওটা সাধারণত মা গাড়ল কিনতে হবে। আচ্ছা, আপনি কি মনে করেন ভাই, যে বাচ্চা দিয়ে খামার করাটা বেশি লাভজনক, না মা গাড়ল দিয়ে খামার করা বেশি লাভজনক? মা গাড়ল দিয়ে খামার করা বেশি সবচেয়ে লাভজনক। আচ্ছা, আমি ওই মাগুলো কি প্রথম প্রেগনেন্ট নেব না দ্বিতীয় প্রেগনেন্ট নেব? ওটা দ্বিতীয় প্রেগনেন্ট হলে সবচেয়ে ভালো হয়। সবচেয়ে ভালো? হ্যাঁ, এখন আমি প্রথম প্রেগনেন্ট নিতে গেলে ওটা আমার থাকে না, কনফার্ম থাকে না। হ্যাঁ হ্যাঁ। আর দ্বিতীয়বার হলে ওটা কনফার্ম থাকে, কোনো সমস্যা থাকলে ওরা বোঝা যাবে। ভাইজান, আপনি কি মনে করেন যে ক্রস দিয়ে না হাই ক্রস দিয়ে না অরিজিনাল জাতের গাড়ল দিয়ে খামারটা বেশি লাভজনক? এটা হলো হাই ক্রস দিয়ে করলে সবচেয়ে ভালো হয়। সবচেয়ে ভালো? সবচেয়ে ভালো হয়, যেহেতু আমি এগুলা করেছি হাই ক্রস দিই, 16,000 17,000 টাকায় কিন্তু মা গাড়ল কিনেছি। আচ্ছা, যেহেতু আমি যেদিন নিয়ে আসছি সেদিন থেকে আমি বাচ্চা পেয়েছি, এতে অনেক সফলতা পেয়েছি। অনেক সফলতা। আচ্ছা ভাইজান, আপনি প্রথমে যে গাড়লগুলো দিয়ে শুরু করেছিলেন, সেই কোয়ালিটির কোনো গাড়ল আপনার খামারে এখন আছে? আমার সেই গাড়লগুলো এখনো আছে। আমাদের কি দু একটি দেখা? হ্যাঁ, দেখাতে পারবো, অবশ্যই। ওই দেখেন, একটা আছে, ওইটা। বাহ, অনেক সুন্দর। তো আমরা একটু ধরে দেখাবো আমার বন্ধুদের যে আপনি কোন কোয়ালিটির গাড়ল দিয়ে খামারটি শুরু করে সফলতা পেয়েছেন, আমার বন্ধুদেরকে সেই বিষয়টা জানাবো। দেখুন দর্শক বন্ধুরা, এই কোয়ালিটির গাড়ল নিয়েছিলেন না ভাই? এই কোয়ালিটির, দেখুন এই কোয়ালিটির গাড়ল দিয়ে ভাই নতুন করে খামার শুরু করেছিল। এই গাড়লটা এখন কয়টা করে বাচ্চা দিচ্ছে ভাই? এটা মাঝে 2টা দেয়, একটাও দেয়। 2টাও দেয়, একটাও দেয়। একবার 2টা হলে তারপর একটা হয়। আচ্ছা, আর কি দিয়ে শুরু করেছিলেন? তারপর এই যে ওইটা নিয়ে এসেছিলাম, ওই যে ওইগুলা, এই পাশেরগুলো, ওইটা ওগুলো সব। হ্যাঁ, কালোটা হলো ইন্ডিয়ান অরিজিনাল গাড়ল। ওইটা ওই কালোটি? হ্যাঁ, ওইটা হলো গাড়ল তো আমি খুব কম দেখি। না, এটা আপনি সহজে কোনো জায়গায় পাবেন না। আচ্ছা আচ্ছা, কালো গাড়ল। দেখুন দর্শক বন্ধুরা, ব্ল্যাক শিপ খুব কম দেখতে পাওয়া যায়। তা এটা কি জাতের গাড়ল? এটা গাড়ল, অরিজিনাল গাড়ল। এটা অরিজিনাল গাড়ল, এটা ইন্ডিয়ান অরিজিনাল গাড়ল। ইন্ডিয়ান অরিজিনাল। এটা কয়টা করে বাচ্চা দিচ্ছে? এটা একটা করে দেয়। আচ্ছা, বাচ্চা কি কালো হয় না সাদা হয়? অনেকটা বেশিরভাগই লাল হয়। লাল হয়? হ্যাঁ, অনেক সময় লাল হয়। এর বাচ্চাটা বাড়ি আছে, বাচ্চা হয়েছে, সেটা সে বাড়ি আছে। আচ্ছা, আসেন। তা ভাইজান, এখন আমি আপনার কাছে জানতে চাই, এই গাড়লগুলো খাদ্য চাহিদা আপনারা কিভাবে মেটাচ্ছেন? এটা খাদ্য চাহিদা বর্তমানে আমরা মাঠে যেটা খাই সেটাতে হয়ে যায়।
এই যে যেভাবে চড়ে হ্যাঁ চড়ে এগুলো যে খাচ্ছে, ঘাস আছে এখন এর পরিপূর্ণ ঘাস পাচ্ছি না। এই চড়ে চড়ে এদের খাবারের চাহিদাটা মিটে যায়। হ্যাঁ এখন মিটে যায়, যখন না পাবে তখন ওই যে বাড়তি খাবার বাড়িতে থেকে আমরা দেবো। তখন আপনারা কি খেতে দেন? ওই তখন ওই যে বিচলি আছে, আমাদের ভুসি আছে, এই যে আমার এই বর্তমানে এখন আমরা রেখেছি এই যে ভুট্টা, হ্যাঁ হ্যাঁ, 50 মণ ভুট্টা আছে আমার এখন খালি দিয়ে খাওয়ানোর জন্য। মাঠে চড়িয়ে হয়ে যাচ্ছে, তারপরেও আপনি নিজস্ব জমিতে ঘাস লাগিয়ে রেখেছেন। যেহেতু আমার খালি এর না, আমার ছাগল আছে 15টা, আচ্ছা, গরু আছে 5টা, খালি আমার এই প্রজেক্ট না। তাহলে গরু, ছাগল, গাড়ল তিনটাই লালন পালন করছেন। হ্যাঁ হ্যাঁ, তার ভিতরে আপনি কোনটি পালনে বেশি সফলতা আশা করছেন? সবচেয়ে ভালো মানে সফলতা পেয়েছে আমার ভেড়া খামারি, যেহেতু একটা ছাগল বিক্রি হয়েছে আমার ধাড়ি ছাগলের 7,000-8,000 টাকায়, আর একটা ভেড়া বাচ্চা বিক্রি হয়েছে আমি 8,000-9,000 টাকায়। তাহলে সফলতা গাড়লে বেশি, গাড়লে সবচেয়ে বেশি। আচ্ছা ভাইজান, যদি নতুন করে কেউ শুরু করতে চায়, সে গাড়লের খামার দেবে না ছাগলের খামার দেবে? প্রথমে গাড়লে খাবার দিতে হবে, তাহলে সে সফলতা পাবে। সফলতা পাবে। ছাগলে খামার দিলে সফলতা পাবেন না। তো ভাইজান, আপনি কি কি সফলতা পেয়েছেন এই 4 বছরের ভিতরে? এর গল্পটা কি আমার দর্শকদেরকে একটু জানানো যাবে? সফলতা বলতে কি, আমরা প্রতি আমার বিভিন্ন সাইডে আবাদগুলা যেতে এখান থেকে করি, আমার 2টো ছেলে পড়াশোনা করি, তাদের পিছনে আমার 2টো কলেজ করে, তাদের 8টা টিউশনে যায় বর্তমানে, তাদের পিছনে সম্পূর্ণ খরচ আমরা ব্যয় করি। মাসে আমার 50 থেকে 60,000 টাকা হয়। আচ্ছা, মানে আনুমানিক 60,000 টাকা আসে, তার উপরে আসে, তার নিচে আসে না। হুম, এটা আমি সম্পূর্ণ ওই জায়গাতে আবাদে আর আনুষঙ্গিক কিছু জমি জায়গা কিনা হয়তো আমি সেখানে ফিক্সড করি, এই জন্য সব কিছুই ঊর্ধ্বে এখন এই গাড়ল। আচ্ছা আচ্ছা, তাহলে গাড়ল আপনাকে পুরা পরিবারটাকে সুন্দরভাবে চলার সামর্থ্য যোগান দিচ্ছে। হ্যাঁ, যোগান দিচ্ছে। তাহলে আপনি মনে করছেন যে গাড়ল খামার অত্যাধিক লাভজনক একটি চাষ? হ্যাঁ, চাষ যে কেউ শুরু করতে পারে? যে কোনো লোক, তবে যে কোনো লোকে পারবে না, কারণ ধৈর্য তাকে থাকতে হবে, মেন কথা কি। তাহলে কোন কোয়ালিটির মানুষ এই গাড়ল খামার দেবে আর কোন কোয়ালিটির মানুষ এই গাড়ল খামার দেবে না? এটা প্রথমত যারা ধৈর্য আছে, যে আমি আজকে হয়তো কিছু পারলাম না, 1 বছরের ভেতর কিছুই আমি লাভবান হতে পারলাম না, তাহলে কিন্তু সে লাভবান হতে পারবে না। প্রথমত 1 বছর মনে করতে হবে, 1 বছর আমি এর পেছনে ব্যয় করব। আচ্ছা, আর এখান থেকে আমার চলার মতো যে ইনভেস্ট করা যাবে সেটা রাখবো, বাদ বাকি আমি একটা ব্যালেন্স করবো, তাহলে সেই ব্যক্তি সফলতা লাভ করবে, পাবে, তাই না? হ্যাঁ, সেই লাভ করতে পারে। কারণ আমি যদি মূল খেয়ে পাই তাহলে আমার লাভ তো কি করে হবে? আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। এই গাড়লের চিকিৎসা সেবাটা আপনারা নিজে করছেন না ডাক্তার দিয়ে করছেন? এখন প্রাথমিক আমরা নিজেরাই করি। নিজেরাই করছেন? হ্যাঁ, নিজেরা করে। কোনো সমস্যা হলে আমাদের সরকারি ডাক্তার আছে, হ্যাঁ, গাংনী থানা, হ্যাঁ, ওনারা আমাদের হেল্প করে। আপনারা কৃমির ঔষধ কত মাস পর পরে দিচ্ছেন? 3 মাস পর পর দিয়ে। 3 মাস পরে দিচ্ছেন। প্রথমে এখন আমরা তো বর্ষা, হ্যাঁ, এই যে ভেজা ঘাস খাচ্ছে, হ্যাঁ, মানে ঘাসে পানি লেগে থাকছে, ময়লা লেগে থাকছে না অবশ্যই, কিন্তু পানি লেগে হ্যাঁ, থাকছে, পানির লেগে রোগ জীবাণু মানে হয়, সমস্যা হয়। তাহলে এখন কি কৃমির চাপটা বেশি হয় না? এই সময়টা কৃমির চাপ সবচেয়ে বেশি হয়। তাহলে একটু সকাল সকাল খাওয়ালে কি ভালো হয় না? এটা মানে আমরা অটোমেটিক বুঝতে পারো যে ওই ভেড়ার কৃমি হয়েছে কিনা। আচ্ছা, যদি কৃমি হয় হ্যাঁ হ্যাঁ, তাহলে না, তার সাথে হালকা হালকা ছোট কৃমির ডিম আসে, আচ্ছা, তাহলে বুঝতে হবে যে আমার ভেড়া কৃমি হয়েছে। তখন আপনারা হ্যাঁ, খাই দেবো। সেটা 2 মাস হোক আর 3 মাস আমরা তখন দেখবো না, দেখবেন না। এটা হলো মেন বিষয়। যখন ঘরটা ভেড়া ছাড়ার পর এটা পরীক্ষা করে দেখতে হবে যে আমার ভেড়াগুলো সুস্থ আছে কিনা, কোনটার কি হয়েছে কিনা। ভেড়া যদি না দেয়, যদি কৃমি থাকে, তাহলে বোঝা যাবে অটোমেটিক কৃমি হয়েছে ওটা। আচ্ছা, এখন ওটাকে কৃমিনাশক করতে হবে। আমরা প্রথমত বড়ি খাওয়াই, 15 দিন পর কলেজের ইঞ্জেকশন করি, ওর সাথে কিছু ভিটামিন মাঝে মধ্যে করি। আজ মানে 10 দিন হলো দিয়েছি নাইটানিক, আর হ্যাপাপেট দিয়েছি, আর হ্যাঁ, ক্যাটাফক্স দিয়েছি। আচ্ছা, আর এদের পিপিআর করছেন বছরে কতবার? 3 বার। 3 বার। আর ভার্মিক করছেন বছরে কতবার? এটা হলো আমরা ভাগ করে নিই। আমরা নাইটানিক করি আমি সাধারণত 2 বার হ্যাঁ হ্যাঁ, বছরে, শীতের আগে হ্যাঁ, আর বর্ষার আগে। আচ্ছা, তাছাড়া এমনি সময় আমরা ভার্মিক দিই, বিভিন্ন প্রজাতির ওষুধগুলো দিই, এমএটি প্লাস দিই। আর ভিটামিনটা কখন দেন? ওই যখনই আমরা কলেজের ইঞ্জেকশন করি সেই সময় আমরা ভিটামিনটা দিয়ে দিই। ভিটামিনের নামটা বলতে পারবেন? ভিটামিন বলতে কি, ওই ক্যাটাফক্স বিভিন্ন গ্রুপের আছে, হ্যাঁ হ্যাঁ, এইগুলো আমরা সাধারণত পুশ করি। আচ্ছা, আর যদি ওই তরল হলো লিভার টনিক যেরকম আছে, হ্যাঁ হ্যাঁ, সিরাপগুলো আমরা খাওয়াই।